নদী কভু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠদগ্ধ হয়ে করি পরে অন্নদান। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজ সুরে অপরে মোহিত। শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। সারমর্ম: পরের উপকারে জীবন উৎসর্গ করার মাঝেই জীবনে আসে চরম সার্থকতা। তাই নদীর পানি, গাছের কাঠ, গাভীর দুধ, স্বর্ণের রূপ, বাঁশির সুর, মাঠের শস্য প্রভৃতি অপরের হিতার্থে কাজ করে যাচ্ছে। সাধু ব্যক্তিগণও নিজের স্বার্থ তুচ্ছ করে পরের কল্যাণে জীবন উৎসর্গ করে থাকেন। সাবস্ক্রাইব প্লিজ। থ্যাংকস ফর ওয়াচিং।